আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি সুস্বাদু নাস্তার রেসিপি, যা সাধারণত রেস্টুরেন্ট বা ফাস্ট ফুড এর দোকানে গিয়ে আমরা খেয়ে থাকি। চাইলে খুব সহজে বাসায় বানিয়ে নেওয়া যায়। চলুন শুরু করা যাক চিজ বলের রেসিপি। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে চিজ বল তৈরির জন্য যে সকল উপাদান লাগবে তা দেখিয়ে নিচ্ছি। মুরগির মাংস 1 কেজি, হাড় ছাড়া, বুকের অংশ নিলে ভালো। ছোট ছোট পিস করে এইভাবে ব্লেন্ডারে কিমা করে নিন। গোলমরিচ গুঁড়া 1 চামচ, মিক্স হার্ব 1 চামচ, জিরা গুঁড়া 2 চামচ, লবণ 2 চামচ, ডিম 1টি, ব্রেড ক্রাম্বস 4 কাপ। চিজ বল ক্রিস্পি হওয়ার জন্য আমরা চিপস ব্যবহার করব। বাজারের যে কোনো চিপস চাইলে ব্যবহার করতে পারেন আপনি। আমরা টেটাস চিপস ব্যবহার করছি। চিলি ফ্লেক্স 1 চামচ, ধনে পাতা পরিমাণ মতো, পেঁয়াজ কুচি 2টি, কাঁচা মরিচ কুচি 2টি, কর্নফ্লাওয়ার 4 চামচ, আদা ও রসুন বাটা 2 চামচ করে, মশারেলা চিজ 250 গ্রাম ছোট কিউব করে কাটা। এখন চিজ বলের জন্য চিকেন কিমা তৈরি করতে হবে। চিকেন এর সাথে সব উপাদানগুলো মিশাতে হবে। আদা রসুন 2 চামচ, লবণ 2 চামচ, জিরা গুঁড়া 2 চামচ, মিক্স হার্ব 1 চামচ, গোলমরিচ গুঁড়া 1 চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ, কাঁচা মরিচ কুচি 2টি, পেঁয়াজ কুচি 2টি, ধনে পাতা, কর্নফ্লাওয়ার 4 চামচ, ডিমে শুধু কুসুম, সাদা অংশ না, দিয়ে ভালো মতো মাখতে হবে। এবার বল তৈরির পালা। পছন্দের সাইজ অনুসারে বল তৈরি করে নিন। বলের ভেতরে চিজের কিউব দিয়ে দিতে হবে। বলগুলো হয়ে গেলে ডিমের সাদা অংশে চুবিয়ে ব্রেড ক্রাম্বস এবং চিপস এর গুঁড়ো বলের গায়ে মাখতে হবে। এখন চিজ বল ভাজার কাজ। ফ্রাই প্যানে 2 কাপ তেল গরম করে চুলার আগুন মিডিয়াম করে নিন। আস্তে আস্তে বলগুলো চুলায় দিয়ে দিন।
একটু পর পর নেড়ে দিতে হবে। দেখুন ভেতরের চিজ গলে বের হয়ে আসছে। এবার চুলা থেকে তুলে নিন। তো হয়ে গেল চিকেন চিজ বল। আশা করি রেসিপিটি বাসায় ট্রাই করলে আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।